ওকে, প্রথমে আমরা কথা বলেছিলাম যে ফরম্যাট, হোয়াট শুড বি দ্য ফরম্যাট অফ রাইটিং টাস্ক 1, রাইট? ইয়েস স্যার। ফরম্যাটটা কি ছিল আমাদেরকে দ্রুত প্রথম হবে ইন্ট্রোডাকশন থাকবে, ইন্ট্রোডাকশন দিয়ে ইন্ট্রোডাকশন। প্যারাফ্রেজিং করে সর্বোচ্চ এক সেন্টেন্সের মধ্যে শেষ করতে হবে। ভেরি গুড, প্যারাফ্রেজিং করব, কোয়েশ্চেনকে এক সেন্টেন্সের মধ্যে কমপ্লিট হবে। অলরাইট, তারপর তারপর হচ্ছে ওভারঅল থাকবে, হাইয়েস্ট থেকে হাইয়েস্টটা তো ম্যাক্সিমাম থাকবে, লোয়েস্ট মিনিমাম থাকবে। হাইয়েস্ট অথবা লোয়েস্ট, ম্যাক্সিমাম অথবা মিনিমাম, কম্পেয়ারিং উইথ দ্য ইয়ার্স যদি থাকে তাহলে ম্যাক্সিমাম 2 সেন্টেন্সের মধ্যে হবে। ওকে, হ্যাঁ, এবং সেন্টেন্সের মধ্যে। ওকে, তারপরে আমরা এইটা ইন্ট্রোডাকশনের একটা পার্ট বলা যায়। এরপরে চলে যাব আমরা বডি প্যারাগ্রাফ। ঠিক আছে, বডি বডি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ 1, বডিগ্রাফ 2 লিখতে একটু ভুল হয়েছে, ঠিক করে দেবো আপনাদের। বডি প্যারাগ্রাফে আমরা তিনটা ম্যাক্সিমাম 6টা সেন্টেন্স, রাইট? সেখানে ইয়েস স্যার। কম্পারিজন হবে, কন্ট্রাস্টিং হবে, রাইট? কন্ট্রাস্টেড কম্পারিজন আর এন্ড কন্ট্রাস্টেড কন্ট্রাস্ট, ডাটা। সিমিলারিটিস, ডিসিমিলারিটিস, ইনক্রিজ, ডিক্রিজ, ট্রেন্ড, এই ডিক্রিজ। বিষয়গুলো হবে, রাইট? ইয়েস স্যার। ওকে, যারা লাস্ট ক্লাসে ছিলেন না, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড প্রপারলি। এই হলো আমার রাইটিং টাস্ক 1 এর ফরম্যাট। সো রাইটিং টাস্ক 1 এর ফরম্যাটটা যদি আমরা আবার বলি ফর ইউর বেটার আন্ডারস্ট্যান্ডিং, আপনি ইন্ট্রোডাকশনটাকে প্যারাফ্রেজিং করবেন, অর্থাৎ সিমিলার কোনো ওয়ার্ড দিয়ে সেটাকে বানাবেন। আমরা সেটা আজকে বানিয়ে দেখাবো। এন্ড দেন ওভারঅল কিছু কথাবার্তা আছে, সেটা হাইয়েস্ট হতে পারে, লোয়েস্ট কি সেটা হতে পারে, ম্যাক্সিমাম থেকে মিনিমাম হতে পারে, এবং কম্পেয়ারিং উইথ দ্য ইয়ার্স, যদি 2টা সাল থাকে সেই 2টা সালের সাথে কম্পেয়ারিং হবে। দিস ইজ অল অ্যাবাউট ইন্ট্রোডাকশন, শেষ, রাইট? ইয়েস স্যার। সো এইটা ধরি আমরা একটা প্যারাগ্রাফ, তারপরে আমাদের আরো 2টা প্যারাগ্রাফ, টোটাল 3টা প্যারাগ্রাফের লেখা শেষ। ওকে, সো 2 এবং 3 নাম্বার প্যারাগ্রাফে আমরা কি লিখবো, এটার নাম আমরা বডি প্যারাগ্রাফ বলি। মূল বিষয়গুলো তিনটা 6টা সেন্টেন্স আমরা লিখে ফেলবো। সেখানে কি থাকবে? কম্পারিজন থাকবে, কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে, তুলনা থাকবে, বৈসাদৃশ্য, সাদৃশ্য যেগুলা সেগুলা করা হবে উইথ ডেটা। যেই ডেটাগুলো থাকবে সেই ডেটাগুলো দিয়ে, ইনক্রিজ থাকলে ইনক্রিজের কথা, ডিক্রিজ থাকলে ডিক্রিজের কথা, ট্রেন্ডসটা কি সেই বিষয়গুলা। এতটুকু ক্লিয়ার সবার? ইয়েস স্যার। সবাই, এবার আমরা আসি। আশিক, ইউ উইল বি উইথ মি, ওকে? ইয়েস স্যার। আমরা আমরা কিছু কি ওয়ার্ডস, তো আমরা দেখি ওয়ার্ড গুলা, যে আপনি যদি ইন্ট্রোডাকশনে কি ইউজ করবেন। যদি এটা বার গ্রাফ হয়, পাই চার্ট হয়, চার্ট হয়, টেবিল হয়, সেখানে আমরা কি বলতে পারি আশিক, যে দিস পাই চার্ট অথবা দিস বার গ্রাফ ইলাস্ট্রেটস। প্যারাগ্রাফ ইলুস্ট্রেটস। হ্যাঁ, আচ্ছা, কার এখানে এই অবস্থা? মাইনর। Okay, just a minute. Okay, connection restored. Thank you for your support. So আমরা এই কথাগুলা এখন শুনতে পাচ্ছেন, মেবি আশিক, রেসপন্ড মি। ইয়েস স্যার, ইয়েস স্যার। হ্যাঁ ইউ আর হ্যাঁ, হেয়ারিং আপনি আস। কিন্তু রেসপন্ড করবেন, আপনি আমার সাথে আছেন, অলরাইট? ইয়েস ওকে, স্যার। সো পাই চার্ট হোক, বার হোক, টেবিল হোক, আমরা বলতে পারি ইলাস্ট্রেটস, রেপ্রেজেন্ট, It gives information about প্রেজেন্টস, গিভস ইনফরমেশন, ডিপিক্টস, ডেমনস্ট্রেটস, the. রাইট? এই ফ্রেজগুলো আমরা ইউজ করতে পারি, রাইট? যদি আপনার Yes sir. সাবজেক্ট লাইনটা সিঙ্গুলার হয় তাহলে আপনি বলবেন দ্য বার গ্রাফ ইলাস্ট্রেটস। আর যদি আপনার সাবজেক্ট লাইনটা প্লুরাল হয়, ফর এক্সাম্পল দ্য পাই চার্টস, তার মানে প্লুরাল, কি বলবেন? ইলাস্ট্রেট, রাইট? এস বা ইএস Illustrate. হবে না। রেপ্রেজেন্ট। ওকে, এতটুকু তো ক্লিয়ার? Yes sir. এরপরে ওভারঅল ইট ইজ ক্লিয়ার দ্যাট, তারপরে আমরা যে কথাটা বলতে চাই সেটা বলবো। ওভারঅল ইট ইজ ক্লিয়ার দ্যাট, রাইট? Yes sir. ওভারঅল ইট ইজ ক্লিয়ার দ্যাট। That. এরপরে আমরা ইনক্রিজ যদি হয়, বলেছিলাম স আর রাইজ অফ, যত পার্সেন্ট তত So পার্সেন্ট right sir. বলবো।
সো আরাইজ হবে, এবং এই সবকিছু পাস্ট টেন্সে হবে, পাস্ট টেন্স, রাইট? Yes, sir. অর উই ক্যান সে ইনক্রিজড ফ্রম এত টু এত, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট বাড়লো সেটা বলবো আমরা, রাইট? Yes, sir. ওকে। অথবা আমরা বলতে পারি ইনক্রিজের জায়গায় ওয়েন্ট আপ, বেড়ে গেল, ওয়েন্ট আপ। ক্লাইম্বড, খুব দ্রুত যদি বাড়ে ক্লাইম্বড। সোর্ড, রাইট? অথবা Yes. আপসার্জড, Upcharged. আপসার্জড। অথবা রকেটেড, খুব দ্রুত গতিতে বেড়ে গেলে রকেটেড। ওকে, Yes, sir. এগুলা খুব বেশি মনে থাকবে না এখন, যতক্ষণ আপনি ইউজ করবেন। আমরা ইউজটা আজকেই দেখবো, হ্যাঁ? সো গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম এই ব্যাপারগুলো ভালোভাবে মুখস্থ করার জন্য। সো আজকে জাস্ট রিভিউ করতেছি দোজ হু ওয়্যার অ্যাবসেন্ট তাদের জন্য। সো গ্রাজুয়াল ডিক্রিজের ক্ষেত্রে আমরা বলতে পারি অ্যান আপওয়ার্ড ট্রেন্ড, যে একটু বাড়ার ট্রেন্ড দেখতে পাচ্ছি, আপওয়ার্ড ট্রেন্ড, রাইট? ঊর্ধ্বমুখী। ইনক্রিজড গ্রাজুয়ালি, যদি আস্তে আস্তে বাড়ে ইনক্রিজড গ্রাজুয়ালি। হ্যাড আ স্লাইট ইনক্রিজ, কিছুটা, কিছুটা, রাইট? Yes, sir. আর যদি অনেক বেশি বেড়ে যায় ড্রামাটিক ইনক্রিজড, Dramatic. অস্বাভাবিকভাবে বেড়ে গেল, বা ড্রামাটিকলি ইনক্রিজড, ড্রামাটিকলি সেভাবে বলতে। Dramatic. ওকে, একই জায়গায় যদি থাকে তাহলে আমরা বলতে পারি রিমেইন সেম অ্যাট, রিমেইন সেম। Same at. আমরা এগুলো অনেকভাবে শিখেছি, আজকে জাস্ট দ্রুত একটা করে হাইলাইট করে যাচ্ছি, হ্যাঁ? Yes, sir. আর যদি ডিক্লাইন বা ডিক্রিজ হয় তখন আমরা বলতে পারি ফল থেকে ফেল, পাস্ট ফর্ম, ফেল ফ্রম এত টু এত, রাইট? Yes, sir. অথবা বলতে পারি উইটনেসড আ স্মল ডিক্লাইন, উইটনেসড আ বিগ ডিক্লাইন, যেটা হবে খুব ডিক্লাইন করেছে, কম ডিক্লাইন করেছে, রাইট? অর ইউ ক্যান সে ড্রপড ফ্রম এত টু From. এত। এরকম বিভিন্ন ভাষা আমরা ইউজ করতে পারি। তারপরে আমরা যদি মাইনর চেঞ্জ হয়, ফ্র্যাকশনালি, মার্জিনালি, স্লাইটলি, এই কথাগুলো আমরা কম যদি ইউজ হয়, রাইট, আমরা বলতে পারি Yes. বাই স্মল ফ্র্যাকশন। ওকে, তারপরে বলতে পারি ফলোড বাই, অর্থাৎ একটার পরে আরেকটা যদি হয়, ফলোড ক্লোজলি বাই, আরেকটা দারুণ একটা ফ্রেজ। অর্থাৎ আপনি প্রথমে বললেন যে স্মল ফ্র্যাকশন অফ ডিক্রিজ ইজ অ্যাট অ্যারাউন্ড 5.9%, এইটার সাথে একটু 5.8% আরেকটা আছে, তাহলে আমরা বলতে পারি না ফলোড ক্লোজলি বাই, কাছাকাছি, Follow please. Yes, sir. রাইট? ফলোড ক্লোজলি বাই মানে কাছাকাছি, এটা হয়েছে ফলোড ক্লোজলি বাই। Closely. ওকে, মডারেট চেঞ্জ যদি হয়, কম চেঞ্জ হয়েছে, সামওয়াট, মডারেটলি। মনে করেন আমাদের দেশে আমরা যদি এখন বলি যে বাংলাদেশের মুসলমানদের মাঝে চেঞ্জ এই ডিজিটাল যুগে তুলনায় আগের চেঞ্জটা কি কম হয়েছে না বেশি হয়েছে? বেশি। বেশি হয়েছে। তাহলে আমরা চেঞ্জটাকে কি বলবো এখানে? ইনক্রিজ, Substantially. সাবস্ট্যান্সিয়ালি, ভেরি গুড। সো Substantial. রাইজ অফ এত পার্সেন্ট, ওয়েন্ট আপ। হ্যাঁ, আগে যেমন মানুষের ভিতরে অনেক ধরনের কুসংস্কার, সুপারস্টিশনস কাজ করতো, সেগুলো কিন্তু অনেক কমে এসছে, রাইট? Yes, sir. হ্যাঁ, বাট তারপর আমরা বলতে পারি সামওয়াট, কিছুটা মানুষের ভিতরে ধর্মীয় যে আবেগটা, তারপরও কিছুটা আসছে, খুব বেশি আসে নাই, সামওয়াট, কিছুটা, রাইট? Yes, sir. এবার Somewhat. যদি বলি বিগ চেঞ্জ বা ডিফারেন্স বলতে বুঝাইলে আমরা সিগনিফিক্যান্টলি ইউজ করতে পারি, সিগনিফিক্যান্টলি। ওকে, কনসিডারেবলি, the mind or perception of people have been changed significantly, considerably, right? Considerably. Yes, sir. অথবা substantially, enormously, এই দুইটা Substantial. আমরা Enormous. কালকে পড়েছিলাম কত কাছে, substantially, enormously, right? Enormously. Significantly. Considerably. Right. এইভাবে আমাদের যদি কন্ট্রাস্ট করতে চাই একটার সাথে একটা, বাই কন্ট্রাস্ট, বাই Contrast.
অন্যদিকে, অথবা ইন কন্ট্রাস্ট অন্যদিকে, এগুলো আপনারা খুব ভালোভাবে কিন্তু রিপিট করবেন। ইন কন্ট্রাস্ট, বাই কন্ট্রাস্ট, অন্যদিকে বোঝার জন্য ইট ইজ এভিডেন্ট দ্যাট, ইট ইজ এভিডেন্ট দ্যাট, এটা প্রমাণিত যে, এটা প্রমাণিত যে,